হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমার গোট ফার্ম অ্যান্ড এগ্রিকালচার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটির মূল বিষয় হলো কিভাবে কম পরিশ্রম করেই ছাগলের খামারটিকে দুর্গন্ধমুক্ত রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খামার প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ছাগলদেরকে অনেক রোগ জীবাণুর হাত থেকে বাঁচানো যায়। রোগমুক্ত থাকলে দ্রুত বৃদ্ধিও হয়। প্রতিদিন যখন ছাগল সকালবেলা ঘর থেকে বের করা হয় এবং সন্ধেবেলা ঘরে তোলা হয়, তখন খুবই ভালোভাবে নজরদারি করা দরকার। যে কোনো ছাগলের নাক দিয়ে সর্দি ঝরছে কিনা, কোনো ছাগল ঝিমোচ্ছে কিনা বা অন্য কোনো অসুবিধা, এইগুলি খেয়াল করলেই ছাগলদের সুস্থ রাখাটা অনেক সহজও হয়ে যায় এবং বেশি অসুস্থ হওয়ার আগেই সহজেই সেরে ওঠে। চলুন এবার দেখা যাক কিভাবে আমি আমার ফার্মটিকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত রাখি। এই যে দেখুন, মেল ছাগলগুলো যেখানে থাকে সেই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। ছাগলের পায়খানাগুলো তুলে এখানে জড়ো করা হচ্ছে। চলুন এবার যাওয়া যাক ঘরের ভিতর। এবার এই ঘরটা ঝাঁট দেওয়া হচ্ছে। এই পাটাগুলি ওপর ছাই ফেলে দিয়ে ঝাঁট দিলে খুবই সুবিধা হয়। অনেক সময় সব দিন সব ছাগল তো একই রকম পায়খানা করে না। কোনো কোনো ছাগলের একটু নরম পায়খানাও হয়, আবার কেউ কেউ পাতলা পায়খানাও করে। সেটা শুকনো না করে ঝাঁট দিলে তো ঠিক পরিষ্কার হয় না, তাই ছাই ফেলে দিয়ে তারপর ঝাঁট দিলে পরিষ্কার করতে খুবই সুবিধা হয়। এবার চলুন বাইরের দিকটায় যাওয়া যাক। বাইরেটাও প্রতিদিন এইভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়। এবার দেখি ছাগলের ঘরের তলার দিকটা। এই তলার দিকটা প্রতিদিন পরিষ্কার রাখা দরকার। ফার্মটি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ছাগলগুলি ততটাই রোগ জীবাণু মুক্ত থাকবে এবং সুস্থ সবলভাবে তাড়াতাড়ি বেড়ে উঠবে। এবার বলি কিভাবে রোগ জীবাণু মুক্ত রাখি। শুধু তো ঝাঁট দিলেই রোগ জীবাণু মুক্ত রাখা সম্ভব নয়। এই যে ভিজে স্যাঁতস্যাঁতে জায়গাগুলো দেখছেন, বেশি জীবাণু তৈরি হয় এখানে। তো এখানে আমরা এখন চুন ছড়িয়ে দিচ্ছি। আপনারা জানেন নিশ্চয়ই, চুন দুর্গন্ধনাশক এবং জীবাণুনাশক দুইয়েরই কাজ করে। তো এখানে ঝাঁট দেওয়ার পরে সবার আগে আমরা চুন ছড়িয়ে দিই, যাতে এখানে জীবাণু তৈরি না হয় এই স্যাঁতস্যাঁতে জায়গায়। এখন এখানে গোলা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আপনারা হয়তো জানেন এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট জীবাণু দূর করার জন্য খুবই উপকারী। এক বালতি জলে একটুখানি দিলেই হয়ে যায়। তো এবার এই পাটাগুলির ওপর পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে জীবাণুগুলো মরে যায় এবং নতুন করে না তৈরি হয়। এই রকমভাবে ওপর দিকটায় পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং নিচের দিকটা চুন ছড়িয়ে দেওয়া হয়। এখন সিঁড়িতে দেওয়া হচ্ছে। এবার ঘরের পাটাগুলিতে ছড়িয়ে দেওয়া হবে। আবার বেশি ছড়ালেও হবে না, কাঠ প্রচুর জল টানে। বেশি ছড়ালে শুকোতে চাইবে না, ভিজে ভিজে হয়ে থাকবে। হালকা হালকাভাবে ছড়ানো হচ্ছে। ততক্ষণ ছড়ানো হোক, এই ফাঁকে আপনাদেরকে একটা কথা বলি। তখন যে দেখেছিলেন ছাগলের পায়খানাগুলো জড়ো করা হচ্ছে, ওইগুলো কিন্তু আপনি সার হিসাবেও ব্যবহার করতে পারেন। আমি সার হিসাবে ব্যবহার করি। চলুন, বলতে বলতে ঘরে ছড়ানো হয়েও গেছে। এবার যাই নিচের দিকটায়। এখানেও পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছড়ানো হচ্ছে।
এই হলো আমার ফার্ম পরিষ্কারের ভিডিও। যদি আপনারা অন্য রকমভাবে পরিষ্কার করে থাকেন সেটাও আমাকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব অবশ্যইভাবে করবেন। আর যদি মনে হয় আমার এই ভিডিওটিগুলি উপকারে লাগে তাহলে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলি ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, আজ এইটুকু থাক। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।